একটা শব্দ যা শুনলে শরীর কেঁপে ওঠে। যদি বলা হয় এই শব্দ এসেছে নরকের দরজা থেকে, বিশ্বাস করবেন? 1970 দশকে সোভিয়েত ইউনিয়নের বিজ্ঞানীরা একটি অদ্ভুত প্রজেক্ট শুরু করেছিল। কোলা সুপারদ্বীপ বোরহল, পৃথিবীর সবচেয়ে গভীর গর্ত। প্রায় 12 কিলোমিটার গভীরে পৌঁছে গিয়েছিল তারা। কিন্তু ঠিক এই গভীরতায় এসে এমন কিছু রেকর্ড হয় যা আজও বিশ্বের সবচেয়ে বিতর্কিত রহস্য। একটা অডিও ফাইল যেখানে শোনা যাচ্ছিল শত শত মানুষের বিভীষিকাময় চিৎকার। অনেকেই মনে করেন এই শব্দ এসেছে নরকের দরজা থেকে, যেখানে পাপীদের শাস্তি দেওয়া হয়। কিন্তু বিজ্ঞানীরা বলেন এটা আসলে ভূমিকম্প বা প্লেট টেকটনিক্সের আওয়াজ হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, যদি সত্যি এটা ভূমিকম্পের আওয়াজ হয়, তাহলে কেন সেই চিৎকারের শব্দে মানুষের কণ্ঠ শোনা যায়? আজ পর্যন্ত কেউই এই অডিও ফাইলের রহস্য পুরোপুরি উন্মোচন করতে পারেনি। এটা কি শুধু নিছক বিজ্ঞান, নাকি সত্যি নরকের দরজা? আপনার কি মতামত কমেন্টে জানিয়ে যান।